লোকটা কিরকম আপনারা একটু ওই বড় গাবিটা তুলে হ্যাঁ কবুতারে ইয়ে করলো এখন এখানে আছে কয়টা মোট পারে এখানে আছে 6টা আর ওখানে আছে 4টা এটা কাবু হয়ে গেছে এজন বাকি আমার মধ্যে যাবে আমি খাবো আপনি না আমি মালা যায় কিন্তু ভাই মাল দিকে দাঁত এটা ব্যাখ্যা করো না আর এত নিরীহ গরু বহু পুষেছে এত নিরীহ লোন তো আমি লোনের জন্য আমি কয়েকবার দিচ্ছি আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা মহান রবের দরবারে যিনি অতীব দয়ালু মেহেরবান। তাই আসুন হালাল উপার্জনের জন্য বিভিন্ন কৃষিকর্ম রয়েছে, চাকরি বাকরি যেখানে আছে হালাল উপার্জন হতে হবে। তার ভিতরে সবচেয়ে উত্তম রেজেক হলো কৃষিকর্ম এবং পশুপালন। নবী রাসূলরা পশুপালন করতেন, সাহাবারা পশুপালন করতেন, যার মধ্যে রয়েছে হালাল উপার্জন। তো আমরা ঠিক তেমনই একটা খামারে এসেছি যেখানে পশুপালন কেমনে করছে কীভাবে, আপনারা ভিডিওটি বিস্তারিত দেখুন। বর্তমান আমরা রয়েছি কুষ্টিয়া জেলায় ইবি থানা উজান গ্রাম ইউনিয়ন, বীর মুক্তিযোদ্ধা হাজি মোহাম্মদ মহসিন হুসাইন ওনার খামারে আমরা অবস্থান করছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আলহামদুলিল্লাহ আমরা এখন বীর মুক্তিযোদ্ধা মহসিন হুসাইন সাহেবের সাথে কথা বলছি। চাচা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। চাচা কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। আপনার ছেলে মেয়ে কয়টা? আমার 2 ছেলে 1 মেয়ে। তো আপনি যে খামার করছেন, আপনার কোন ছেলে খামার করছে? আমার ছোট ছেলে। ছোট ছেলে নাম কি? নাম মোহাম্মদ গোলাম কাদের রবে শুভ। আপনি এনে তো সে ছেলে? হ্যাঁ, ইনি সেই ছেলে। আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। গরু কয়টা আছে আপনার? আর গরু আছে 10টা। 10টা? জি। এটা কি বাড়ির গাভীর থেকেই এগুলো সব হয়েছে না? গরু বাড়ির গাভীর থেকেও আছে, নিজেও বাজার থেকে কিনেছেন। আচ্ছা, এই গরুতে কীরকম লাভ পাচ্ছেন? আলহামদুলিল্লাহ ভালোই। আজ কত বছর গরু পুষছেন? আমি আজ বিদেশ থেকে আসছি 5 বছর। আমি 1 বছর বসেছিলাম, 4 বছর গরু পুষছি। কোন দেশে ছিলেন? আমি মালয়েশিয়া ছিলাম। মালয়েশিয়া ছিলেন বিদেশে? আপনার বিদেশে থাকাতে যে অর্থ কামাচ্ছেন তার সাথে এটা ভালো হচ্ছে না কেমন হচ্ছে? টুকটাক ভালোই, খারাপ না। খারাপ না, চলে তো ইনশাআল্লাহ, কাজ করা যায়, সমস্যা নেই। আচ্ছা, তারপরে এর পাশাপাশি আর কি করেন? পাশাপাশি কৃষিকাজ দেখাশোনা করি। কৃষিকাজ? জি। প্রতি বছরে কী পরিমাণে গরু বিক্রি করেন? ওই 5-7 লক্ষ টাকা নিজের বাড়ির ইয়েটা দিয়ে, অল টোটাল দিয়ে। এর পাশাপাশি কি আর অন্য কোনো কাজ করেন? কৃষিকাজ? হ্যাঁ, কৃষিকাজ করি। আচ্ছা, গাভীর কি দুধ হয়? দুধ হয়। কতটুকু করে হয়? 2টা 20 লিটার হয়। 20 লিটার।
আচ্ছা, তারপরে গরুর অসুস্থ হলে, অসুখ বিসুখ হলে কীভাবে চিকিৎসা দেন? অসুখ বিসুখ হলে আমাদের এই পারিবারিক একটা ডাক্তার আছে, ওনার নাম হলো বিল্লাল হোসেন, ওনার বাসা হলো ধল্লাগড়, উনি আসে। আর সেরকম একটা আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় না। হয় নাই? না। খাবার কি খাবার দেন? খাবার খাওয়াই দেশি ভুসি গমের, বা আলু খাওয়াই, ছোলা খাওয়াই, আর এই যে বাড়ির ধান চাল আছে এসবগুলা খাওয়াই। আর পাশাপাশি ঘাস রয়েছে? পাশাপাশি তো আপনারা নিজেই দেখলেন এক বিঘা ঘাস আছে। ঘাস আছে। তো যাও, আল্লাহ তাআলা শুকরিয়া, সব মিলে মনের কাছে ভালো লাগছে নাকি? ইনশাল্লাহ। আপনার কি মনে হয় যে এরকমভাবে যদি আরও যুবক বেকাররা এগিয়ে আসে বা তারা যদি খামার করে, কি মনে হয় আপনার? ভালো ভালো এটা ভালো করা হবে। যেতে পারে হুম, ইনশাআল্লাহ। ইনশাল্লাহ। তো যাও, দোয়া করি আপনার খামারকে আল্লাহ তাআলা আরও প্রসার লাভ করায়, আপনি আরও স্বাবলম্বী হন, সুপ্রতিষ্ঠিত হন, ভালো থাকেন, সুখে থাকেন। আর চাচা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। চাচা, কি অবস্থা? আপনার ছেলেমেয়েরা মোটামুটি সব সুখী আসতো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ, আমার ছেলে সবাই ভালোই আছে? আলহামদুলিল্লাহ। তো যাক, আল্লাহ পাকের রহমতে বাকি জীবনটা। বাকি জীবনটা এইভাবে আচ্ছা, আল্লাহর। হজ করছেন? হ্যাঁ, আমি হজ করছি। কত সালে? আমি হজ করছি আপনার 18 সালে। 18 সালে। তো যাক, আলহামদুলিল্লাহ। চাচি বেঁচে আছে? হ্যাঁ, বিশ্বাস। যাক, আলহামদুলিল্লাহ। বাকি জীবনটা চাচ্ছি যে আল্লাহ পাক আপনাকে আমি ভালো রাখুক। 5 ওয়াক্ত নামাজ না, আমি তাহাজ্জুদ নামাজ সুন্নতে পড়ি, আপনার ইশরাক পড়ি, আপনার ওই আওয়াবিয়ার নামাজ পড়ি। এখন আমি মোটামুটি ধর্মের উপরেই আছি। আমার কাছে এই ধর্মটা খুবই ভালো লাগে। আল্লাহ আমার খুব সুস্থ রাখেছেন, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমার আয় বরকত আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আমার ছেলেতে বলতে পারলো না, আমার মেন কাজ গরু পালন আছে, এই সাথে আমার কাজ আছে মাঠে কৃষিকাজ। এই কৃষিকাজ থেকে আমি বছরে প্রায় 4 লক্ষ টাকা আমার আসে। আর সরকার, আমি একজন যোদ্ধা, হতো বীর মুক্তিযোদ্ধা, ওই সাথে যতটুকু পারি মানে গরিব দুঃখী সাহায্য করি। আবার এই সঙ্গে আপনার কিছু দান খয়রাত, মসজিদ মাদ্রাসা, এদিকে আমি খুব অগ্রসর। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর ভালো। কোথায় বায়াত আছেন? হ্যাঁ, আমি সরমনা ব্যাত। সর্বনয় বায়াত। কত বছর? আজ কয় বছর? প্রায় 20 বছর। 20 বছর। যাক, আলহামদুলিল্লাহ, সব মিলে খুশি হলাম। দর্শকবৃন্দ, আপনারা যারা ভিডিওটি দেখলেন, আমরা একজন বীর মুক্তিযোদ্ধার সাথে কথা বললাম। উনি অত্যন্ত সুখী মানুষ, ওনার নিজের কথার মধ্যে উনি প্রকাশ করেছেন। তো আসুন, আমরাও, ধর্মের মধ্যে রয়েছে শান্তি, ইসলামের মধ্যে রয়েছে শান্তি। যদি সত্যিকার আমরা ইসলাম মানি, তার পরিবারে ঢুকবে শান্তি, তার ঘরে ঢুকবে শান্তি, তার অর্থনৈতিক শান্তি, দেহ শান্তি, সর্বদিক দিয়ে আসবে শান্তি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।